আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করলাম আমার একটা ভিডিওর জন্য আজকে অক্সফোর্ড আসছিলাম, ওইখানে অনেক বিজি ছিলাম, ওইখানে ভিডিও বানাইতে পারি নাই। তো এখন নতুন একটা ট্রেনে যাব আমি, এটা এলিজাবেথ লাইন, এটা গত মাসে ওপেন হয়েছে, খুব সুন্দর, নাইস অ্যান্ড লিটল ক্লিন। হ্যাঁ, আজকে এলিজাবেথ লাইন শর্ট ক্লিপ দিব, বেশি বড় না। তো এটা সম্পূর্ণ নতুন করা হয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুব সুন্দর এসকেলেটর। এখান থেকে হয়তো 1-2 মিনিট লাগবে যাইতো, এখানে যাইতেছি, দেখা যাক কত দূর কোথায় যাওয়া যায়। আমি একটু কনফিউজ আছি, কেননা এটা নতুন ট্রেন, এটা হচ্ছে এই স্টেশনটা, কনফিউজ আছি কেননা এখান থেকে আগে কখনো আমি উঠি নাই। আর আমি যাব হচ্ছে ক্যানারি ওয়ার্ফ, আমার প্ল্যাটফর্ম এ, আমি এখানে যাব ক্যানারি ওয়ার্ফ, প্ল্যাটফর্ম এ, প্ল্যাটফর্ম এ, হ্যাঁ প্ল্যাটফর্ম এ যেটা, খুব সুন্দর। Customer service update from the control room at Tottenham Court Road. Today there are planned closures on the Metropolitan line, GP line, got slightly away and on the Apart from the advertised planned closures, the district line is operating with minor delays. সামনে অবশ্য দেওয়া আছে, এখান থেকে আমরা সরাসরি চলে যাবো, এখান থেকে সব কিছু একবারে। এখন এভরিথিং টেক ওভার বাই টেকনোলজি। হ্যাঁ, মানে ওইখানে ভিতর দিয়ে ট্রেন আসবে, কেননা ওই এই যে এটা দরজা, কি বলে এখানে, যাতে মানুষ ওইখানে না যেতে পারে, একটি গ্লাস ডোর, যখন ট্রেনটা আসবে তখন এই ডোরটা খুলবে, আর এই ডোরটা খুলবে না। তো এই দিক দিয়ে আসছে, খুব ভালো লাগতেছে, কারণ এটা নতুন একটা ট্রেন। আর এই ট্রেনটা অবশ্য ভালো, কেননা আমি এখান থেকে সরাসরি বাসায় চলে যেতে পারবো, আমার মাঝখানে চেঞ্জ করতে হবে না। ট্রেনটা অনেক বড়, অনেক দূর। আর এখানে আছে, এখান থেকে এটা হচ্ছে জুবিলি লাইন, আমি সেটাই যাব। আর এখানে আরও 2টা ট্রেন আছে, যে ট্রেন একটা হচ্ছে নর্দার্ন লাইন আর একটা হচ্ছে সেন্ট্রাল লাইন। এই সেন্ট্রাল লাইন থেকে অনেক জায়গায় যাওয়া যায়, প্লাস নর্দার্ন লাইন থেকে আরেক জায়গায়, অন্যান্য জায়গায় যাওয়া যায়। আর ট্রেনটা আসতে আরও 2 মিনিট লাগবে, তো দেখা যাক কী হয়। অনেক মানুষ আসছে, ওইখানে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে, ওনারা শুধু দাঁড়িয়ে রয়েছে, ওখানে না দাঁড়িয়ে আসলে স্প্লিট আউট হয়ে গেলে সবাই যে তখন উঠতে সমস্যা হবে না। হ্যাঁ, এখানে কী কী আছে, টটনহাম কোর্ট রোডে কী কী আছে, ডিন স্ট্রিট এক্সিটে কী কী আছে, টটনহাম কোর্ট সেন্টার আছে, সেন্টার পয়েন্ট, ব্রিটিশ মিউজিয়াম, রাসেল স্কোয়ার, চেরিং ক্রস রোড, কোর্ট গার্ডেন, 7 ডাইন। তারপরে আছে ডিন স্ট্রিট এক্সিট আছে, সোহো, অক্সফোর্ড স্ট্রিট, রিজেন্স স্ট্রিট, এলবেনওয়াই স্ট্রিট, অক্সফোর্ড সার্কেল। ট্রেন এসে পড়ছে, এখন আমরা ট্রেনে উঠে পড়বো। এই তো ট্রেন দেখা যাইতেছে। Tottenham Court Road. This is the train to Abbey Wood via Canary Wharf. Next station, Farringdon.
আচ্ছা, পরে কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।